বর্ষা মৌসুমে এদেশের নদ নদীর অঞ্চলে অন্য যে কোনো সময়ের তুলনায় বেড়ে যায় নৌকার কদর। তখন বসে নৌকার হাট। ঝালকাঠি সরবকাঠি উপজেলার সীমান্তবর্তী এলাকা আটঘরে বসে এমনই নৌকার হাট। ক্রেতা বিক্রেতাদের সমাগমে জমজমাট হয়ে ওঠে হাটটি। বিটিভির ঝালকাঠি জেলা প্রতিনিধি হেমায়েত উদ্দিন হিমুর পাঠানো তথ্য ভিডিও নিয়ে বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সুলতানা। এদেশের নদ নদী ও বিল অঞ্চলে নৌকার সাথে মানুষের সম্পর্কটা একই সূত্রে গাঁথা। ফসল সংগ্রহ ও বাজারজাত করা, গ্রামীণ যোগাযোগে সেখানে নেই নৌকার বিকল্প। আর বর্ষা মৌসুমে তো নৌকার চাহিদা বেড়ে যায় বহুগুণে। তখন চলে নৌকার বিকিকিনি। ঝালকাঠির সীমান্তবর্তী এলাকা আটঘরেও বসে এমনই নৌকার হাট। প্রায় ২০০ বছরের পুরনো এই হাট বর্ষা মৌসুমে প্রতি শুক্রবার এখানকার রাস্তা আর খালের কিনারা একাকার হয় নৌকার মেলায়। সেই মেলায় দেখা মেলে রেন্ট্রি, মেহগনি ও কড়াই কাঠ দিয়ে তৈরি হরেক রকম নৌকা। আষাঢ় শ্রাবণ মাসে ২ মাসে বিক্রি হয় এই নৌকা। একটা নৌকা ২৫০০, ৩০০০, ৩৫০০ এরকমই বিক্রি হয়। এবং এটা পেয়ারার সিজন, আমার পেয়ারা বাগান আছে, নৌকার বিশেষ প্রয়োজন এবং নৌকার বাজার গ্যালভার্সিতে অনেক বেশি। যেহেতু আমার দরকার, আমি কিনছি বেশি টাকা দিয়েও। এখানে নৌকা আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত বিক্রি হয়। মাসে ৫০, ৬০ লাখ, ৭০ লাখ, ৮০ লাখ পর্যন্ত বিক্রি হয়। নৌকার হাটকে উপলক্ষ করে ব্যস্ততার ধুম পড়ে আটঘরের কারিগর পাড়ায়। শুধু হাটেই নয়, নিজ বাড়িতেও নৌকা বিক্রি করছেন কারিগররা। আষাঢ় শ্রাবণ মাসে নৌকার চাপ একটু বেশি, সব দিক দিয়ে নৌকা ঘাস কাটার দাম বেশি। নৌকা তৈরি ও কেনা বেচার সঙ্গে জড়িত এই মানুষগুলোর জীবন মান উন্নয়নে এগিয়ে এসেছে সরকার। তাদের দেওয়া হচ্ছে স্বল্প সুদের ঋণ। এর মধ্য দিয়ে এই অঞ্চলের নৌকা তৈরি শিল্প আরও সমৃদ্ধ হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। নাহিদ সুলতানা, ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ টেলিভিশন।